ওয়াও, আমার গাড়ি চলে এসছে। এই যে দেখছি একটা ড্রিল মেশিন গাড়ি, আর এই জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখি পার্ট গুলো সব লাগাই। আচ্ছা, একটা একটা করে লাগাচ্ছি। এটা ড্রিলার লাগালাম, এটা ডোর লাগালাম, এটাও একটা পার্ট লাগিয়ে দিলাম। এটা চাকার উপরে থাকে, এটা চাকা। এই যে তৈরি হয়ে গেছে আমার গাড়ি, ডিলার মেশিন, গাড়ি কাম ডিলার মেশিন। দেখি এবার বাইরে যাই, কোনো কাজ টাজ পাই কিনা, রাস্তা দিয়ে যাই, কাজ ধরতেই হবে আজকে। এই কি এত নোংরা পড়ে আছে কেন? নোংরাগুলো আগে সরাই, একটা একটা করে। এই যে সরিয়ে দিলাম ডাস্টবিনে। তারপরে যাই দেখি কোনো কাজ পাই কিনা, কাজ করতেই হবে আজকে। আরে এ তো সবজি পড়ে আছে, দেখি সবজিগুলো হটাই। সবজিগুলো ডালিতে উঠালাম, এরপরে যাচ্ছি গিয়ে দেখি কাজ পাই কিনা। আরে এখানে তো কাজ আছে, এই পাথরগুলোকে আমার ভাঙতে হবে, এটাই তো আমার কাজ। একটা একটা করে পাথর ভাঙতে হবে। দেখি ড্রিল মেশিন দিয়ে পাথরগুলো ভাঙি। এই যে ভাঙতে শুরু করেছে, ভাঙা কমপ্লিট। এরপরে গাড়িটাকে ধুতে হবে আমাকে। দেখি ওয়াশরুমে নিয়ে যাই, প্রথমে ফোম দিয়ে ভালো করে পরিষ্কার করি, এটা দিয়ে পরিষ্কার করি। বাহ, ভালোই তো পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। এবার জল দিব, জল দিয়ে পরিষ্কার করি। বাচ্চারা তোমরা দেখো কিভাবে করছি। বাহ, সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার বেরিয়ে যাই, আমার কাজ শেষ। লাইক করে দিও বাচ্চারা তোমরা।